বন্ধুরা, এখন আমি রয়েছি তালসারিতে। এটা দীঘার পাশের তালসারি না, কলকাতা থেকে বর্ধমান যাচ্ছিলাম বাই রোড। তখন বাদিকে সিঙ্গুরটা পার করেই বাদিকে পড়লো এই তালসারিটা। এখানে গাড়ি আসবে না, আপনাকে হেঁটেই আসতে হবে। ন্যাশনাল হাইওয়ের উপর গাড়িটা রেখে আপনারা হেঁটে এখানে আসতে পারেন, কিছুক্ষণ সময় কাটাতে পারেন। আশা করছি ভালো লাগবে। আমি পুরোটাই বাইক নিয়ে আসলাম, পুরোটা অফ রোড। এখানে রাস্তা সেরকম ভালো না। দেখুন রাস্তার দুদিকে তাল গাছ আর পাশে রয়েছে একটা খাল। খুব সুন্দর লাগবে বিকাল টাইমটা আসলে বা ভোরবেলার দিকে আসলে আপনাদের আশা করছি খুব ভালো লাগবে। আর আমার ভালো লাগলো বলে আপনাদেরও দেখালাম। একবার দেখুন পুরো রাস্তাটা কি সুন্দর লাগছে। রাস্তার দুদিকে রয়েছে প্রচুর তাল গাছ, সেই জন্যে জায়গাটার নাম দিয়েছে তালসারি। আমি এই রাস্তাটা দিয়ে বাইক নিয়েই আসলাম, কিন্তু আপনাদের বলবো আপনারা বাইক না নিয়ে হেঁটে আসুন, ভালো লাগবে। কারণ রাস্তাটা পুরোটাই অফ রোড, এবড়ো খেবড়ো হয়ে আছে, দুর্ঘটনা ঘটার চান্স থাকতে পারে। সেই জন্য হেঁটে আসুন, কিছুক্ষণ হাতে সময় নিয়ে 8 ঘন্টা 40 মিনিট হাতে সময় নিয়ে আসুন, দেখবেন খুব ভালো লাগবে জায়গাটা। আপনারা যদি কলকাতা থেকে তালসারি আসেন, তবে কলকাতা থেকে তালসারির দূরত্ব পড়ছে 42 কিলোমিটার। আর যদি সিঙ্গুর থেকে আসেন তবে দূরত্ব পড়ছে 6.5 কিলোমিটার। সিঙ্গুর শহীদ বেদি পার করে কিছুটা গেলেই বা হাতে পড়বে এই তালসারি। ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।